লেটস আনবক্স দিস। লেটস সি কিরকম এসছে। আমি খুবই এক্সাইটেড এই বিষয়টা নিয়ে। এটা হচ্ছে হোল্ডার, কেবল দিয়েছে সি টাইপ। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটা ক্যামেরাও অ্যাপ্লাই করতে পারো, ব্রাইটনেস বাড়ানো কমানো, এটা অন অফ করার, এন্ড এখানে কালার চেঞ্জিং, চার্জিং পয়েন্টও দেওয়া আছে, এখানে চার্জ করতে পারবে, সেটিংস করা আছে। ও মাই গড, আমি এখানে দেখাবো না, আমি নিজে দেখবো, আমি বুঝতে পারছি এটা টিভি কালার হচ্ছে কি। অসাধারণ, এই ওয়ার্ম টোনটা জাস্ট দেখো। ব্যাক সাইড ফ্রন্টের জন্য যদি রাখো, যতটা ক্লোজ থাকা যায় তার জন্য একদম পারফেক্ট, বাট দূরের জন্য একদমই এটা নয়। আর এই পয়সা এর থেকে বেশি আর কি পাওয়া যাবে।